হ্যালো গাইজ, আমি নন্দ। ওয়েলকাম ব্যাক বেঞ্চের পেটস ব্লগ। তো বন্ধুরা, অনেকদিন ধরে ভাবছিলাম একজোড়া পিওর গ্রিন ফিশার অফলাইন নেব। তো আজকে নিয়ে এসেছি। আমার এটা রানাদার দোকান থেকে কালেকশন করার কথা ছিল বিগত দুদিন আগে, একটু লেট হয়ে গেল, বাট কোনো চাপ নেই, নিয়ে চলে এসেছি। তো পাখিটার মার্কিং দেখতে পাচ্ছ, দুটো পাখির মার্কিং দেখতে পাচ্ছ, খুবই ভালো। ঠিক আছে, আমার মনে হয় এটা পুরো রিয়েল গ্রিন ফিশার অফলাইন। বাকি তোমরা কমেন্ট করো। আর এর সাথে আমার কাছে একটা অ্যালবিনো ছিল, যেটা আমি সেপারেট করেছিলাম, সেটা আজকে জয়েন করে দিলাম অন্য পাখিদের সাথে। কারণ হচ্ছে খাঁচা কম পড়েছে, খাঁচা নেই, তো সেই কারণে খাঁচা আনলে তখন এটাকে সেপারেট করে দেবো। এছাড়া আমার আরেক জোড়া ভালো কালারের লাভ বার্ড, তো আমি জানি না এগুলোর নাম কি, গতবারও বলেছিলাম, তোমরা নামটা আমাকে জেনে বলো। আর কিছু বদ্রি পাখি সেপারেট করলাম, কারণ হচ্ছে আমি ফ্যালোর কিছু বাচ্চা চাই, যেই জন্য ফ্যালোর জোড়া, আর রেনবো বাচ্চা করব, সেই জন্য আরেক জোড়া। তো আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।